আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরএফএল ভীষণ ব্র্যান্ডের যত ধরনের ইলেকট্রিক কেটলি আছে সকল ধরনের সকল মডেল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমাদের কাছে 1.8 লিটার, 2 লিটার, 1.5 লিটার এবং কি 5 লিটার সব ধরনের কেটলি নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির হলাম। বিশেষ করে আমি আপনাদের সাথে একটা একটা করে ইলেকট্রিক কেটলি পরিচয় করাই দিই এবং কি কোনটার রেট কত এবং কিভাবে ব্যবহার করবেন এ টু জেড আজকে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান অল বাটনে ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, একটা লাইক আপনাদের থেকে আশা করতেই পারি। তো সর্বপ্রথম আমি আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি, এটা হচ্ছে আরএফএল ভীষণ ব্র্যান্ডের 5 লিটারের একটা ইলেকট্রিক কেটলি। এটার সাহায্যে আপনি 5 লিটার পানি গরম করতে পারবেন এবং কি চাইলে এটা আপনার চা দোকানের জন্য সবচেয়ে সেরা একটা কেটলি। আপনার অল্প বিদ্যুৎ খরচে আপনার মানে চা দোকানের জন্য এটা সবচেয়ে সেরা একটা ইলেকট্রিক কেটলি। এটা আপনার সারা মাসে সর্বোচ্চ আপনার ইলেকট্রিক বিল আসবে 200 থেকে 300 টাকা। আপনি সারা মাস চা বিক্রি করলে এই কেটলিটার বিদ্যুৎ বিল আসবে মাসে 200 থেকে 300 টাকা সর্বোচ্চ। আর চাইলে আপনার বাসায়ও আপনি সামনে শীতকাল আসতেছে, এইটার মাধ্যমে আপনি পানি গরম করে আপনার যে গিজারের যে কাজটা এটার মাধ্যমে আপনি সেরে নিতে পারবেন, গোসলের কাজে এটার মাধ্যমে সারতে পারবেন। এবং কি গোসল করার জন্য, উজু করার জন্য যে কোনো পানি আমরা ব্যবহার করি না কেন, আমরা এইটার সাহায্যে আপনার পানি গরম করে সেটা সমাধান করতে পারি অল্প খরচের মাধ্যমে। তো এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 5 লিটার। এটার পানি উত্তপ্ত ফুল 100% টেম্পারেচার হয়ে গেলে অটোমেটিকলি এটার বন্ধ হয়ে যাবে। সম্পূর্ণ সেন্সার সিস্টেম, অটো সেন্সার করা। এটাতে আপনার কিছুক্ষণ পানি ফুল যখন গরম হয়ে যাবে অটোমেটিকলি সুইচটা অফ হয়ে যাবে। এবং কি এটা ব্যবহারের বিধিটা খুবই সহজ। জাস্ট এটার উপরে এভাবে বসায় দিলে হবে, জাস্ট এভাবে বসায় দিয়ে কারেন্টের সংযোগ দিয়ে দিলে হয়ে যাবে। এটার কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে মাত্র 2500 টাকা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রয়োজন হোক আমাদেরকে অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় বা হাতে আমরা ডেলিভারি দিয়ে দিব। জাস্ট আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করলে আমি আপনার বাসায় এটা পৌঁছায় দেব। তো এরপরে আমি আসতেছি 1.8 লিটারের একটা কেটলি নিয়ে, আরএফএল ভীষণ ব্র্যান্ডের 1.8 লিটার। এটার মডেলটা হচ্ছে 005 মডেল। এটার মডেল হচ্ছে 005 মডেল। এটার রেট হচ্ছে কোম্পানির রেট 1000 টাকা, এমআরপি প্রাইস 1000। আর এটার বডিটা হচ্ছে এসএস বডি। এটাতে আপনার বাসায় চা বানানোর জন্য, টি ব্যাগ দিয়ে চা বানানোর জন্য বা আপনার যে কোনো কাজে ব্যবহার করার জন্য গরম পানি তৈরি করতে পারেন আপনি এটার সাহায্যে। এবং আপনার গোসল করার জন্য অল্প পানির জন্য আপনি জাস্ট এই কেটলিটা আপনি পছন্দ করতে পারেন। আর এরপরে আমি আপনাদেরকে 1.5 লিটারের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে 1.5 লিটার। এটার মডেলটা হচ্ছে 008। এটার মডেলটা হচ্ছে 008। এটা কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে মাত্র 900 টাকা। এটাও আমরা একইভাবে চা বানানোর জন্য বা গরম পানি করার জন্য যে কোনো কাজ আমরা ইউজ করতে পারি। ইউজের সিস্টেম খুবই ইজি। জাস্ট এরকম সেন্সার প্লেটের উপর আমরা এভাবে বসাই দিব, অটোমেটিকলি এটা পানি ফুল টেম্পারেচার হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপরে আমি আপনাদেরকে আরেকটা খুবই সুন্দর অসাধারণ একটা কেটলির সাথে আমি পরিচয় করে দিই। খুবই রং সঙ্গে টকটকে লাল, খুবই সুন্দর কালার, মানে যে কেউ দেখলে এটা কালারটা পছন্দ করবে। এটা 2 লিটারের একটা কেটলি। এটার মডেলটা হচ্ছে 2017 এবং কি 009, দুইটা মডেল হয় এটার মধ্যে। একটা হচ্ছে 2017 আর একটা হচ্ছে 009। দুইটারের প্রাইস সেম প্রাইস 1350 টাকা। এটা 1350 টাকা এটার প্রাইস। এরপরে আমি আপনাদের সাথে আরেকটা কেটলির সাথে পরিচয় করা দিচ্ছি। এটা ভিতরে হচ্ছে স্টিল এবং বাইরে হচ্ছে প্লাস্টিক। এই যে দেখেন, লক্ষ্য করেন, ভিতরে স্টিল বডি, বাইরে হচ্ছে প্লাস্টিক বডি। এই কেটলিটা আপনার হাতে কোনো তাপ, মানে যত পানি যতই গরম হোক না কেন, যত টেম্পারেচার হোক, আপনার হাতের কোনো গরমের আইস লাগবে না, হাত পোড়া যাবে না, কোনো রকমের রিস্ক নেই। একদমই নিঃসন্দেহে আপনার বাসায় এটা ব্যবহার করতে পারবেন। বা বাচ্চারা দৌড়লে যে হাত গরম পড়বে বা পোড়া যাবে এরকম কোনো সম্ভাবনা নেই।
এইটা একদম ইজিলি আপনি ব্যবহার করতে পারবেন। বাইরে প্লাস্টিক বডি, ভিতরে স্টিল বডি। এইটা 1.8 লিটারের একটা কেতলি। এটার মডেলটা হচ্ছে 006 মডেল, 006। আর এটার কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার 1500 টাকা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কেতলিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আরেকটা কেতলির সাথে আমি আপনাদের সাথে পরিচয় করা দিয়েছি। এটা হচ্ছে আপনার গ্লাসের সম্পূর্ণ। এটার ভিতরে আপনি কি দিয়েছেন বা কতটুকু দিয়েছেন, এটাতে লিটার ক্যাপাসিটি দেওয়া আছে। এটা 1.8 লিটার এবং কি লিটারের মাপগুলো পর্যন্ত এখানে চিহ্নিত করা আছে। আপনার ভিতরে চা, দুধ, পানি যা কিছু না করেন, বাইরে থেকে খুব সুন্দরভাবে লুকিং দেখতে পারবেন, খুবই অসাধারণ। এবং কি এটার ভিতরে একটা সেন্সর দেওয়া আছে, এলইডি সেন্সর, খুব সুন্দর দেখতে। আর এগুলো সম্পূর্ণ অটো, ফুল টেম্পারেচার হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এগুলো সম্পূর্ণ উপরে থেকে লক সিস্টেম, লকের মাধ্যমে এগুলো আপনার বন্ধ করে দিতে পারবেন। আর এই কেতলিগুলো কীভাবে ব্যবহার করবেন আমি জাস্ট আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। কারণ এই কেতলিগুলো অনেক সময় দেখা যায় অনেকে ব্যবহার বিধি না জানার কারণে খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে। তো আপনারা এটার ভিতরে যখন পানি দিবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে ভিতরে যে ম্যাক্স লেখা আছে, এই যে দেখেন MAX লেখা, যে স্পষ্টভাবে লেখা আছে। জাস্ট আপনারা পানি দেওয়ার সময় অবশ্যই ম্যাক্স পর্যন্ত দিবেন। এর উপরে যাতে কোনোভাবে পানি না ওঠে সেটা লক্ষ্য রাখবেন। এবং কি পানি দেওয়ার পরে অবশ্যই ঢাকনাটা লাগাবেন, কারণ ঢাকনা যদি না লাগান তাহলে আপনার অটোতে কাজ করবে না। অবশ্যই আপনি ঢাকনা লাগাই তারপর পানিটা গরম করবেন এবং কি এই সুইচটা দিয়ে দেবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই কেতলিগুলো আপনারা পরিষ্কার করার জন্য ভিজা কাপড় দিয়ে বা শুকনো কাপড় দিয়ে বাইরে এবং ভিতরে মুছে ফেলবেন। কখনও পুরাপুরিভাবে পানিতে একদম চুবাবেন না। কারণ আপনি যদি এটা লং সার্ভিস পেতে চান তাহলে অবশ্যই এটাকে পানিতে না চুবাইয়ে ভিজা কাপড় দিয়ে বা মুছে ফেলবেন। পরিষ্কার করার জন্য ভিজা কাপড় দিয়ে ভিতরে এবং বাইরে মুছবেন, মানে পুরোপুরিভাবে পানিতে কখনো এটা চুবাবেন না। কারণ পানিতে যদি চুবান এটার ভিতরে ইলেকট্রিক সার্কিট আছে এবং কি বিভিন্ন শর্ট সার্কিট হয়ে খুব দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আপনারা লক্ষ্য রাখবেন এটা কোনোভাবে যাতে পানিতে না চুবানো লাগে সেটা খেয়াল করবেন। তাহলে আপনার একটা ইলেকট্রিক কেতলি আপনি লং টাইম আপনি ইউজ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেল ভীষণ ব্র্যান্ডের এই ইলেকট্রিক কেতলিগুলো কালেকশন করতে পারেন। আপনার খুচরাও নিতে পারবেন, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। আপনি যদি চান পাইকারি হোলসেলের জন্য আপনি অনেকগুলো আমাদের কাছ থেকে নেবেন, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি। তো আমরা সবগুলো কোম্পানি এমআরপি প্রাইস থেকে আমরা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দেব। তা আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে মানে কেতলিগুলো আপনার হাতের নাগালে নিয়ে নিতে পারেন। সামনে অলরেডি শীত চলে আসছে, আমাদের খুবই জরুরি এবং প্রয়োজনীয় একটা জিনিস। তো দেরি না করে এখনই অর্ডার করুন। আর অর্ডার করার জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল নম্বরটা হচ্ছে 01820226605। আপনারা এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো একটাতে কল করে অ্যাড করে আমাদের সাথে কথা বলতে পারেন। এবং কি আপনার বাসায় এই পছন্দের ইলেকট্রিক কেতলিটা আপনি নিয়ে নিতে পারেন। এই যে আমি আবার পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে 5 লিটারের ইলেকট্রিক কেতলি। এটাতে আপনার চা দোকান বা বাসায় গোসলের জন্য, গরম পানির জন্য সবচেয়ে বেস্ট এবং সেরা একটা কেতলি। আর এগুলো হচ্ছে 1.8 লিটার, এটা 1.5 লিটার, আর এটা হচ্ছে 2 লিটার, এটা 1.8, এটাও 1.8। আপনারা চাইলে যেটা পছন্দ আপনি এটা আপনার বাসা নিয়ে নিতে পারেন। আমাদেরকে সাথে যোগাযোগ করে এখনই সংগ্রহ করতে পারেন। তো এখনও দেরি না করে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে হলে আমাদের শোরুমটা হচ্ছে বিগ বাজার ইলেকট্রনিক্স, চন্দ্রগঞ্জ নিউ মার্কেট, চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাদের প্রয়োজন দেরি না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। তার আগে আপনাদের মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। তো অবশ্যই একটা লাইক আপনাদের কাছ থেকে আশা করতে পারি। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।